ভারতে প্রবল বৃষ্টিপাতের কারণে তিস্তার পানি অস্বাভাবিক বেড়ে যাওয়ায় দেশের উত্তরাঞ্চলের বহু এলাকা প্লাবিত হয়েছে। দেখা দিয়েছে বন্যার আশঙ্কা। পানি উন্নয়ন বোর্ড জানায়, ভারতের উত্তর সিকিমে তিস্তা নদীর চুংথাং ড্যাম ক্ষতিগ্রস্ত হওয়ায় উজানে তিস্তা নদীর পানি সমতলে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে তিস্তা নদীর তীরবর্তী নিম্নাঞ্চলের এলাকাসমূহ প্লাবিত হয়েছে। এদিকে রংপুরের গঙ্গাচড়া এলাকার গ্রাম রক্ষা বাঁধ ভেঙে গেছে। এতে বেশ কয়েকটি ঘরবাড়ি এবং গাছপালা ভেসে যাওয়ার পাশাপাশি কয়েকশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। আতঙ্কে দিন পার করছেন বাঁধটিতে বসবাস করা বাসিন্দারা। ভাঙন আতঙ্কে রয়েছে নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম জেলার বাসিন্দারা। আমাদের বাড়িঘর সবে শেষ হয়ে গেছে, আবাদি জমি আমাদের তলিয়ে গেছে। আমরা এখন গৃহহীন, আমাদের কোনো বাড়িঘর নেই। এই রাস্তায় আসছে। ভারতের পানি বেশি আসার কারণে এই রাস্তা পানি ভাঙ্গিয়া বাড়ি ঘর বিলীন হয়ে গেছে। অনেক বাড়িঘর বিলীন হয়ে গেছে তিস্তার পানিতে, এবং ফসলে আবাদি জমি ফসল সেগুলোও নষ্ট হওয়ার প্রক্রিয়ায়।